বন্ধুরা আজকে তো তাসরিফের সাথে আমার সেই লেভেলে ঝগড়া লেগে যায়। তাসরিফের বাচ্চা ছাড় বলছি আমাকে। না মিনি তুই আগে আমাকে ছাড়। তাসরিফের বাচ্চা আজকে তো তোর কানে ছিঁড়ে ফেলবো আমি। আরে আরে দেখ সবাই খাবে। আরে অন্ধ নাকি দেখে কার কেউ হতে পারো না। দাঁড়াও আমার কাপড়ের জরিমানা দিয়ে যাও। আজকে তো তোমার খবর আছে, পালাবে না বলছি। আরে এটা তো আমার ক্রাশ তাসরিফ, আমি ওকে এত কথা বলে ফেলেছি ওকে মেরে ভূত বানিয়ে দিব। ও আচ্ছা দেখি তুই কি করিস। বিড়াল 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 ধুর, তোর সাথে কথা বলে লাভ নেই। আরে আরে তাসরিফ এই নাও পানি খাও। আরে এতগুলো